কি বলবো, হ্যালো আমরা এই হ্যালো আমরা একটা হ্যালো আমরা একটা নতুন সিরিজ করছি যেটার নাম হচ্ছে রান্নাঘরে কে। তো কি বলবো, রান্নাঘরে কে? হ্যাঁ, সো উই হ্যাভ শায়নি উইথ আস ইন দ্য বঙ্গিজ কিচেন, যেখানে আমরা আজকে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করব। এটা খুবই র্যান্ডমলি হয়েছে, শায়নি কেম ডাউন টু কলকাতা টু ভোট। This was a painfully bad intro. Let me see if I can try and fix it. Shaini Gupta is a brilliant actor whom all of you know from movies such as Margarita with a Straw, Article 15, Pug Light, Akhuni and so many more. But what you may not know is Shaini is a very good and kind human being who is always championing other people's causes and work. Shaini was in Calcutta for a handful of days in early April, but she still took out time to film this episode, and throughout the filming she was extremely patient with us because we really don't have any experience filming something like this. She's pretty amazing and we are thankful for her love and generosity. Namaskar Bundhuvan, you are watching Ranna Ghare Ke, a fun adda with old and new friends about food, life and everything else. This is episode 1 with Shaini Gupta. আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি অলমোস্ট, আর আমাদের বাড়ি পাশাপাশি এবং আমাদের জন্মদিনও ইটস লিটারালি ওয়ান ডে অ্যাপার্ট। আই মিন নট ইন ইয়ার্স, নট ইন দ্য সেম ইয়ার, শি ডাজন্ট লুক ইট বাট শি ইজ ইয়াংগার টু মি। এবার রান্না করা যাক, ইনসিয়া চলে। আচ্ছা প্ল্যান, হ্যাঁ প্ল্যান হচ্ছে যে আমরা শাক খাচ্ছি, টক ডাল খাচ্ছি, পাত পাতার বড়া খাচ্ছি, পাবদা মাছ এর তেল ঝোল খাচ্ছি অল্প সর্ষে দিয়ে, পোর্কে একটা পাতলা ঝোল খাচ্ছি, চাটনি মিষ্টি, আর অ্যাট সাম পয়েন্ট ভাত বসাতে হবে, সবাই মনে রেখো। ডাল দিয়ে স্টার্ট করি, একদিকে মাছ ভাজা শুরু করি, ঠিক আছে? হ্যাঁ, আর না পোকটা ম্যারিনেট হোক আগেই, ডাল তোমরা জেনারেলি কি খাও দিনে, মানে সরি ইটস ভেরি ইন্ট্রুসিভ কোয়েশ্চন, ব্রেকফাস্টে ইউজুয়ালি দুধ আর চা খাতো খাই, লাঞ্চে মানে যেহেতু এখন বাড়ি থেকেই কাজ করছি তো উই আর হ্যাভিং ভাত তরকারি ডাল মাছ মানে দ্য রেগুলার ফেয়ার, রাতে রুটি রুটি খাই বাট মানে ডিপেন্ডস, ইয়া উই অলসো লাইক অর্ডার আউট এন্ড I mean, ideally it should, if you're in the profession that I am, you're supposed to watch what you eat, which I find the most, মানে the most difficult part of my job is that, which I'm really bad at also, মানে I don't even try. কিন্তু হ্যাঁ, আমি খেতে প্রচুর ভালোবাসি এবং আমি খাওয়াতেও ভালোবাসি, মানে রান্না করে খাওয়াতেও I really enjoy it. মানে কেউ বাড়িতে এলে, no matter how busy I am, I generally cook and feed people. What has become of history? Like you said you left in 2004. Right after my board exams. Xavier's sociology তে admission নিয়ে তারপরে চলে গেছিলাম, মাকে বলে যে আচ্ছা আমি বেড়াতে যাচ্ছি দিল্লিতে, মানে I knew while packing the suitcase I'm never coming back and I hope I don't have to. Personal opinion, not endorsed by Bongi. Yeah, Bongi for came back from San Francisco. I love things about Kolkata, like food being one of, for example, when you come here for your visit, মানে যখন বাড়ি আসো, what is something that you definitely will have on each of your trips? Phuchka. Before pandemic, she and I would always go and have phuchka. আমাদের একজন ফার্ন রোডের, just ফার্ন রোডে ঢোকার সময় একজন আছে শঙ্কর দা বলে, খুব ভালো ফুচকা। আই ডিসকভার্ড হিম বিকজ ওয়ান অফ দ্য ডেজ, সেদিন কলকাতা বন্ধ ছিল, আমি মাকে, আই ওয়াজ ড্রাইভিং এন্ড মা ওয়াজ লাইক নো নো ইউ ওয়ান্ট ফাইন্ড আ ফুচকা, আই ওয়াজ লাইক ডুড আই উইল এনশিওর আই ফাইন্ড ফুচকা। Then I have literally driven all of Goriahat, all of Baliganj, all of Jadavpur, and I've taken U-turns to find one phuchka guy. Finally, thankfully, I found this one guy. He was just opening a shop. It's like, yes, you know. So phuchka is one thing, and otherwise, mishti generally. Didar barite gi. Mane loke bari bari ke khawa basically. Dale ki shukno lanka ar shoshe. Oh.
Also, the good thing about FDI is everyone's trying to like come up with stuff. আমাদের পয়লা বৈশাখ আর ওনামটা খুব বড় করে হতো। চাঁদা ফাঁদা তুলে অনেক বাজেট ফাজেট। মানে এগুলো রান্না কে করত? রান্না আমরা ডাকতাম মহারাজাকে ডেকে, বা আমরাও করতাম। মানে ওই জোগাড় ফোগাড় আমরাই করতাম। তো মানে হাত ফাত আমার প্রচুর, ওই মাছ ধোয়া না, মানে হাত ফাত আমার কেটে ফেটে যেত। আচ্ছা, আমি না রেসিপি দেখছি না, জাস্ট আমি আন্দাজে চিনি দিচ্ছি, মাপছি না। হ্যাঁ, সো দ্যাটস আনাদার থিং দ্যাট উই ওয়ার টকিং অ্যাবাউট ইয়েস্টারডে, দ্যাট কোনোদিন ওই মানে তিন চামচ চিনি ওরকম ভাবে পারি না। আমরা রোজকার যখন রান্না করি, ইনফ্যাক্ট দ্য রেসিপি দ্যাট উই আর ভেরি ফ্যামিলিয়ার উইথ, তখন মানে মাপতে লাগে না। কারণ যেটা আমরা মেপে মেপে করি ইজ ইট ওয়েন উই আর স্কেলিং আপ। এমনি ইনটিউশন গুলো তখন কাজ করে না, কারণ যেহেতু বাড়িতে আমি তো দুজনের জন্য রান্না করছি কি চারজনের জন্য রান্না করছি, কিন্তু আমরা যদি পনেরো জনের জন্য রান্না করতে তখন ইউনিক। মানে তোমরা যেহেতু আপলোড করো অ্যান্ড ফর পিপল টু ফলো এক্স্যাক্টলি, সো ইউ উইল হ্যাভ টু পুট যেরকম তুমি রেসিপি ফলো করো, এন্ড ইউ টেক অনলি অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট ফ্রম দ্য রেসিপি। বাট দ্য ইনফরমেশন ইজ অলসো দেয়ার ফর এনিবডি হু ওয়ান্টস টু ফলো ইট। অলসো তোমার একটা অ্যাডভান্টেজ আছে যে ইউ নো হাউ সামথিং লাইক দিস ইজ সাপোজ টু টেস্ট। এক্স্যাক্টলি। বাট ইফ ইউ ডিডন্ট নো, ইফ ইউ কেম ফ্রম আ ডিফারেন্ট রিজন অফ ইন্ডিয়া অর ফ্রম ইভেন আউটসাইড ইন্ডিয়া, তখন একটু বুঝতে সুবিধা হয় যে এটা কি একটু মিষ্টি খাবার হবে, মানে না হলে মানে ইফ ইউ জাস্ট টেল সামবডি সুগার টু টেস্ট, তো ও তো জানবে না হোয়াট টু টেস্ট। তুমি এটা টেস্ট করে দেখবে? মানে এখানে কি টক লাগবে না? আহা, চলো তাড়াতাড়ি রান্না করো। হ্যাঁ, হালকা একটু চিনি আর একটুখানি টক হতে পারে। এটা যা হয়েছে হয়েছে। এই এরকম বললে কি করে হবে? আমার বাবা ঠাকুমা শুনেছি খুব ভালো টক ডাল রান্না করতেন, তো ওদের ফান্ডা হচ্ছে যে ডালটা যতটা টক হবে ততটাই মিষ্টি। এই তোমরা তরকাটাই রিয়েলি মিস। মাছ করার জন্য আমি জাস্ট জিনিসগুলো রেডি করে রাখছি। কালো জিরে, লঙ্কা কটা দেবো। ঝাল খায় কি সবাই? হ্যাঁ, সবাই খুব ঝাল খায়। এইটুকু না? কালো জিরে, বেগুন দিয়ে ইলিশ মাছ। কি করছিস? ফ্রিজটা ইজ লাইক ইয়োর ওয়ার্ড্রোব। ইট ইজ জাস্ট মানে ডিভাইডেড ইনটু ফোর। হ্যাঁ, এটা আমাদের গাছের বেগুন মনে হয় না? হ্যাঁ, এটা আছে। আগে বড়ি ভাজবো, তারপরে বেগুন ভাজবো, তারপরে কিছু দেবো তোমায় তোলার জন্য। ওটা এটা মধ্যে তুলে নেবো। হ্যাঁ, বা এই এটার পাশে তুলে নেবো। তুমি জেসি ইয়াং ট্রাই করেছো? না, ওটা প্লিজ করো। মানে ওটা অ্যাকচুয়ালি একটু প্ল্যান করতে লাগে, বিকজ শি রানস লাইক আ ক্লাউড কিচেন ফ্রম হোম, শি নিডস টু নো ইন অ্যাডভান্স। প্লিজ প্লিজ প্লিজ, যেরকম রাত্রে খেতে হলে বিকেলের মধ্যে অর্ডার দিলে পাওয়া যাবে। কতটা দেখা হলো? এইটা একটু বেশি করেই হবে। আরো আজকেই সপ্তশীর মার কাছ থেকে এক দেড় চামচ দিতে বললো, তো এটা এক চামচ। ওটা কারণ হচ্ছে যে আমরা ঠিক মতো ফেটাইনি জিনিসটা, তো খুব ডেন্স হয়ে গেছে। মা বলছিল দেওয়ার সময় এটা খুব শক্ত, তোরা ফেটাচ্ছিস না। আমি বলছি না না দাও না, হবে। মার কথা না শুনলেই হয়।
হ্যাঁ, তোমাদের পোস্ত পড়ার গল্প বলো। ও পোস্ত পড়া হচ্ছে যে আমরা পোস্ত পড়ার একটা ভিডিও করতে মানে করা প্ল্যান ছিল, তো আমরা একটা ইউটিউবে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে মানে ইফ এনিবডি হ্যাজ রেসিপিস। আমরা অ্যাবাউট মানে 250-300 মেল হবে, 250-300 ইমেলস গুলো পেয়েছি, মানে যেখানে আমরা সবাই রেসিপি বলেছি। হ্যাঁ, ভেরি ভেরি সুইট। আর আমরা মানে অনেকগুলি ট্রাই করেছি। তুমি যে বলছিলে কি কি মেশাও, একটা যে আমাদের ভালো লেগেছে যে কেউ একটা তিল মিশিয়েছে একটু, মানে পোস্ত আর সাদা তিল, তারপরে কিশমিশ দিয়ে। ইউ সি দ্য ভিডিও, একটা কিশমিশ ভেতরে, তারপর ডাল দিয়ে, আলু দিয়ে, এটা ওয়াজ দ্য লাস্ট ওয়ান। আমার মা বলছে একটা বড়া 50 টাকা, অনেক পোস্ত লাগে, 1600 টাকা কেজি। কত একটা বড়াতে? প্রায় 50 গ্রাম। ওই বড় বড়া গুলোতে 25-25 গ্রাম। হ্যাঁ 25 গ্রাম একটা বড়াই কত হবে তাহলে? 50 টাকা, 80 টাকা। আমি সারাক্ষণ করতে করতে মুছতে মুছতে থাকি। ইউ গাইজ হ্যাভ টু ওয়াচ দিস ফিল্ম কল গ্রেট ইন্ডিয়ান কিচেন, হ্যাভ ইউ সিন ইট? প্লিজ ওয়াচ ইট, মানে সো ইটস ব্রিলিয়েন্ট। এন্ড ওখানে একটা সিন আছে যে একটা বাড়িতে বেড়াতে এসে তখন বলছে আমি আজকে রান্না করবো, একটা লোক ও মা আসে কিচেন থেকে বেরিয়ে, মানে এমন অবস্থা করেছে কিচেনটার। তারপরে মহিলা আবার বলছে, ও বলছে না তুমি বসো না আমাদের সাথে খাওয়ার পরে, হ্যাঁ একটু খেলো, তাস খেলো, বলছে না আমার অনেক কাজ আছে ভেতরে, মানে শি ইজ এনিওয়ে ভেরি ইরিটেটেড। অ্যান্ড ও না ওই লোকটা বলছে হ্যাঁ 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 এখন আর কি কাজে, বাট ইউ হ্যাভ নো আইডিয়া হোয়াট ইউ ডাড ইন দ্য কিচেন এখন। হ্যাঁ ডুবিয়ে দিচ্ছি মাছটাকে জাস্ট। হ্যাঁ এই আচ্ছা ভেতরে কিঙ্গলম আছে কিন্তু, ক্ষীর কদম, জলেবি, গাঙ্গুরামের ক্ষীর কদম। আচ্ছা আমি একটা খাচ্ছি, হ্যাঁ ছবি তোলা হয়ে গেছে, হ্যাঁ আমিও খাবো। হ্যাঁ ইটস 2 o'clock। এটা আমি ঝটপট করছি এবার, ঝটপট মানে 40 মিনিট। আমি প্রথমে পেঁয়াজটাকে ভাজবো, তারপরে আদা রসুন দেবো, ওই লঙ্কা না লঙ্কাটা আগে তেলে দেবো, হ্যাঁ লঙ্কাটা তেলে আগে দিলে একটু রংটা ভালো হবে। আচ্ছা ফোড়ন আমি দিচ্ছি একটুখানি এলাচ লবঙ্গ দারচিনি, আচ্ছা পেঁয়াজ দিচ্ছি, লঙ্কাটা দিতে ভুলে গেলাম। হ্যাঁ আমাকে মা বাবা আর কি এমনিতেই একটু রান্নাবান্না করতে দিত আর কি ছোটোবেলায়, যেরকম চাটা বানা, ডিমের পোস্টটা নিজে কর। আমার মনে আছে আমাদের একটা স্কুলে ক্লাস ওয়ানে মনে হয় একটা এসেছিলো তোমার প্রিয় খাবার বা এরকম কিছু একটা, তো ওটাতে সবাই অনেক রকম বিরিয়ানি পোলাও কী লিখেছিল আমার মনে নেই, কিন্তু আমি লিখেছিলাম ডিমের পোস্ট, মানে কারণ বাবা আমাকে বলেছিলো যে যেটা লিখবে সেটা তুমি রান্না করতে পারতে হবে, তো সেটা আমাকে শিখিয়েছিল এবং রচনাটা দাবর আমি লিখেছিলাম। আর জেঠু ভালো রান্না করে, মেশো ভালো রান্না করে, আমার বাড়িতেও অ্যাকচুয়ালি সব ছেলেরাই ভালো রান্না করে। তবে ওই শখের রান্না একটা জিনিস আর রোজকার রান্নাটা অন্যরকম, তো আমি যেটা দেখেছি যে অনেক সময় ছেলেরা শখের রান্নাটা করে কিন্তু রোজকার রান্নার দায়িত্বটা খুব একটা নেয় না, মানে মাংসটা করলো নিজের মানে করছি। হ্যাঁ এক্স্যাক্টলি, আই ফিল এভরিওয়ান ইন দ্য হাউসহোল্ড শুড বি এবল টু কুক, মানে মন্ডা মিঠাই বানাতে হবে না, ম্যাগি আর ডিমের বিয়ন্ডে মানে সবারই রান্না করতে পারাটা উচিত। তুমি তো একটু মানে পলিটিক্যালি ধরো যথেষ্ট ভোকাল, আমরাও দেখেছি যে যখনই আমরা পলিটিক্যাল কোনো জিনিসে, পলিটিক্যালও বলবো না মানে জাস্ট দেশের রিলেটেড কোনো জিনিস নিয়ে কথা বলি সোশ্যাল মিডিয়াতে, আমাদের বলা হয় যে তোমরা রান্না করার কাজ তোমরা রান্না করো না, তোমরা এইসব কথা বলতে, তো এইটা নিয়ে তোমার কি এই যে স্টে ইন দ্য লেন, নিজের লেনটাতে থাকো, সেই ব্যাপারটা তোমার কি মনে হয়? আগে গ্রোয়িং আপ আই ইউজ টু সে আই এম ভেরি এপলিটিক্যাল, ওকে, নাও আই হেট দ্য ওয়ার্ড এপলিটিক্যাল বিকজ ইউ ক্যান্ট বি এপলিটিক্যাল এনি মোর বিকজ অবভিয়াসলি সিচুয়েশনস হ্যাভ চেঞ্জ। সিমিলারলি আমাকে অনেকে মানে কিছু লোক বলে যে হ্যাঁ অ্যাক্টিং করছো, ভালো অ্যাক্টিং করছো, ঠিক আছে অ্যাক্টিং করো কিন্তু মুখটা বন্ধ রাখো, বাট হোয়াট এভার ইউ ফিল ইজ সাম কাইন্ড অফ সোশ্যাল ইনজাস্টিস, ইউ হ্যাভ টু বি ভোকাল, হাউ ডু ইউ, আই জাস্ট ফিল লাইক
How do you keep quiet? No, na bole upay, mane na bole parchi na bas. So I can't do it, and also I mean, unfortunately, I am Bangali, and you know. And amar ma constantly bolte thake, ei chup kor kichu bolish na hena tana. But shetai mane koto din ar chup thaka jabe, ebong chup theke theke to ekhane ei porjay eshe abar. Ei bhat ta boshiye di. Ha, right. Ekhanta rakhch. আর অল্প ভাবছি টমেটো দিয়ে একটু, হ্যাঁ আছে যখন টমেটোটা, আলুটাও দিয়ে দি, কাটতে হবে না আধা আধা হাফ করতে হবে আলুগুলো, জল দিলাম চলো যাই, হ্যাঁ তো হলুদ দিচ্ছি, ওখানে যদিও হলুদ দেওয়া আছে তাও একটু দিচ্ছি, তেলটা কতক্ষণ কষবে, এটা মানে 10 মিনিট কষিয়ে প্রেসার কুকারে দিয়ে দেওয়া যায়, আর জল লাগবে, হ্যাঁ একটু জল লাগবে, একটু দাও এটা ধুয়ে দি, হ্যাঁ হ্যাঁ চামিটার নুনটা একটু চেক করো, নুন চেক করাটা ইজ দ্য মোস্ট ডিফিকাল্ট ইন মাংস বিকজ মাংসটা না হলে ঠিক আছে, দিস ইজ এট বয়লিং পয়েন্ট সো ইটস ফাইন, হ্যাঁ আরো নুন লাগবে, একটু লেবু পাতা দেবো, জাস্ট পুট টু, দুটো তো যথেষ্ট, এই ও বাবা আনবিলিভেবল, আমি বসে পড়লাম, এই আমার 5:30 সময় একটা ক্লাস আছে, মানে এক্সারসাইজের ক্লাস, না না তাহলে ঠিক আছে, আরে বেসিক্যালি আমি যখন ব্যাক করতে করতে রিয়ার ভিউতে, আমি রিয়ার ভিউ না ক্যামেরাতে জেনারেলি আমি দেখছি, দেখবো তো সপ্তশী পেছনের দিকে চলে যাচ্ছিল, তো আমি ওকে দেখতে দেখতে পার্ক করছি, ও নেমে যাবে কি বলো, আমি ওকে দেখে মুগ্ধ হয়ে গেছি, ঠিক আছে আমার ট্রেনার বলছে ভাজা খাবেই না, মানে লাইফেই খাবে না, কি অদ্ভুত কথা এটা, ভাজা লাইফেই খাবো না মানে কি, মানে আমি এটাই ভাবছিলাম যে কফি না হলে মাথাটা কাজ করছে না, come from all kinds of backgrounds, comes to education, what do you need in a film school or an art school, ki hum bat na kichu amader karoti karoti na thik ache thik ache on kore dao all at all so I have had okay going for take action so we've had an incredible meal and you can see my state, tok dal was incredible, it was my favorite, path patar বড়া আমি কোনোদিন খাইনি এর আগে, খুবই দারুণ খেতে এবং ইট ওয়াজ জাস্ট পারফেক্টলি মেড, ইনসিয়া ওয়াজ ফ্রিকিং আউট ইন দ্য মিডল লিটল বিট, ইট ওয়াজ পারফেক্টলি ক্রিসপি অ্যান্ড ইউ নো মাছটা অপূর্ব, ইভেন বড়ি যেটা নিয়ে টেনশন ছিল সেই বড়িটাও ব্যাপক ছিল, এবং হাতে বানানো বড়ি আমি অনেক বছর পরে খাচ্ছি, আই থিঙ্ক মানে কুক ওয়াজ সো বিউটিফুলি ডান, খুবই রিয়েলি টেন্ডার অ্যান্ড ভেরি ভেরি ওয়েল কুকড, আর তারপরে মিষ্টি আর তারপরে কফি, মানে আর কিছু বলার নেই, বেসিক্যালি আমি এখন ঘুমাতে চাই একটুখানি, সো টাটা, আহ না টেল হিম বস আই কান্ট কাম ফর ক্লাস।